বাজিয়ার চাটুকারি নিত্য যাদের কাজ, যতই তাদের দাল বলো নেই তো কোনো লাজ। তৈল বাজিয়ার চাটুকারি নিত্য যাদের কাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। তারা তৈল মাখিয়ে অসত্যকে সত্য রূপে দেখায়, জন্ম তাদের ভুলে বলা সমস্যাটা গোড়ায়। কোথায় থেকে আসবে টাকা বন্দি সকাল সাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। আলেম দেখে চুলকানিতে বাড়ে তাদের জ্বালা, দুই চোখেতে দেখে না তো নর্তকীদের পোলা। আলেম দেখে চুলকানিতে বাড়ে তাদের জ্বালা, দুই চোখেতে দেখে না তো নর্তকীদের পোলা। পতি তাদের স্বামী খোঁজা তাদের বড় কাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। দূরপ্রবাসে থেকেও যদি তত্ত্ব পাওয়া যায়, তারা কেন দেশে বসে থাকে নিরুপায়। দূরপ্রবাসে থেকেও যদি তথ্য পাওয়া যায়, তারা কেন দেশে বসে থাকে নিরুপায়। মূল ঘটনা তারা হলো বড়ই দান্দাবাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। তৈল বাজিয়া চাটুকারি নিত্য যাদের কাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। তৈল বাজিয়ার চাটুকারি নিত্য যাদের কাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। তারা তৈল মাখিয়ে অসত্যকে সত্য রূপে দেখায়, জন্ম তাদের ভুলে বড়া সমস্যাটা গোড়ায়। কোথায় থেকে আসবে টাকা ফন্দি সকাল সাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ। যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ, যতই তাদের দালাল বলো নেই তো কোনো লাজ।